গ্রোসারি শপের যে সি ফুড সেকশনটা আছে ওখানে যে দেখলাম যে বিশাল আকৃতির ক্যাটফিশ, এগুলো হচ্ছে ওয়াইল্ড ক্যাটফিশ যেগুলোর ওজন অলমোস্ট 27 to 30 পাউন্ডস হয়ে থাকে সাধারণত। তো এই মাছগুলো দেখে একটা আইডিয়া আসলো যে এই মাছের মাথাটা দিয়ে টমেটো আর ধনিয়া পাতা দিয়ে একটা ঝোল করে সুপের মতন তৈরি করলো, এটা কিন্তু অত্যন্ত টেস্টি। তো সেইভাবে প্ল্যান করে এই মাথাটাকে আলাদা করে কেটে নিলাম আর কি, আর বড় বড় পিস করে যে ওই যে স্যুপটা তৈরি করব সেটার জন্য বড় বড় পিস করে আলাদা করে রান্নার পরে আসলে এই হচ্ছে লুকসটা বেসিক্যালি। এটা দেখতে খুবই চমৎকার। চলুন তাহলে পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। তারা যে মাছটা আসলে প্রসেস করে দিল ওখান থেকে ওজন করা শেষ, তারপরে এই চপিং বোর্ডে তারা রেখে এই স্কিনগুলোকে আউট করছে। এই অনেকের আসলে স্কিন সবাই পছন্দ, আমার পার্সোনালি এই ক্যাটফিশ স্কিনটা খুব বেশি পছন্দ না, তো ওদেরকে বললাম যে আমাকে স্কিনটাকে আউট করে দাও। তো ওটাই, এটা দেখতে যতটা সহজ মনে হচ্ছে এটা আসলে এতটা সহজ না। তারা এটা একটু কষ্টসাধ্য ব্যাপার এই স্কিনগুলোকে আউট করা। তো এনিওয়ে তারা খুব সুন্দর করে ক্লিন করে দিচ্ছে, দেখুন কিভাবে তারা এই স্কিনটাকে টেনে উঠাচ্ছে আর কি। স্কিন পুরোটা উঠানো শেষ, এখন হচ্ছে ফিন্সগুলোকে কাটছে। তো 1 ইঞ্চি করে স্টেকের পিসগুলো করে দিতে বলছে তাকে, যেহেতু মাথাটাকে বলছে আলাদা করে 4টা পিস করার জন্য, যেহেতু আমি এটা দিয়ে স্যুপ বানাবো একটা। তো এই তো সে মাথাটাকে আলাদা করে হয়তো বা কাটার প্রসেস করবে আর কি, তো এখন কাটছে না। সে এখন মাথাটাকে কাটতেছে, মাথাটাকে সে 4টা পিস করে দিয়েছে, তো ওটাকে আলাদা একটা মাথার look। এই হচ্ছে পুরো মাথাটা এখানে। চলুন তাহলে রান্না শুরু করি। তো একটা হাঁড়িতে পেঁয়াজ কুচি, আদা রসুনের পেস্ট, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সব রেগুলার যে স্পাইসগুলো আছে এগুলো দিয়ে তেলের মধ্যে কষিয়ে নিতে হবে কিছুক্ষণ মশলাগুলো। তো এটা খুবই সিম্পল একটা প্রসেস, এই রেগুলার এই স্পাইসগুলো দিয়ে এই স্যুপটা বেসিক্যালি বানানো যায়। এটা হচ্ছে যেহেতু আমি হোয়াইট রাইস, স্টিকি রাইসের সাথে খাবো, তো আমাদের যে দেশি স্পাইসগুলো আছে এগুলোই ব্যবহার করছে। তো এই তো এটা হচ্ছে সিম্পল, ভেরি সিম্পল প্রসেস এটা। মশলাগুলো কষানো শেষ,
তারপর এই মশলাগুলোর সাথে ভালো করে মিশিয়ে দিতে হবে। সো একটু নাড়াচাড়া করে দেবো আর কি। নাড়াচাড়া করে ভালো করে সবগুলো স্পাইসের সাথে মাথাগুলো করে দেবো, মিক্স করে দেবো। স্পাইসগুলোর সাথে ভালো করে মিশিয়ে দেন ঢেকে রাখবো কিছুক্ষণ, মাছের ভেতরের যে পানিটা ওটা আসার জন্য। তো 5 থেকে 7 মিনিটের মধ্যে বা 10 মিনিটের মধ্যে দেখা যাবে যে ভিতরে মাছের যে পানিটা আছে ওগুলো বের হয়ে যাবে। তো আর নতুন করে পানি এখনও অ্যাড করিনি, যেহেতু স্পাইসগুলো ঢুকছে ভিতরে মাছের। তো আমরা কিছুক্ষণ এভাবেই জাল দিতে থাকবো। মাঝে মাঝে সাবধানে নেড়ে দিচ্ছে যেন পুরো ভেঙে না যায় মাছগুলো, তো সেদিকে খেয়াল করে। বড় সাইজের একটা টমেটো আমি কেটে রেখেছি, যেগুলো এখন দিয়ে দিব। এখন সামান্য একটু পানি অ্যাড করে দেব। এখন আমি সামান্য কিছু জিরা ভেজে গুঁড়ো করে নিচ্ছি। এগুলো একেবারে লাস্টে এই জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া এবং ধনিয়া পাতা, এই দুইটা জিনিস অ্যাড করতে হবে। এখন 3 থেকে 4টা কাঁচামরিচ অ্যাড করে দেব। এখন এই ধনিয়া পাতা কুচি আর ভাজা জিরার গুঁড়া এগুলো মিশিয়ে কিছুক্ষণ দমে রেখে দিলেই বাস হয়ে গেছে আমাদের এই ক্যাটফিশের মাথার স্যুপ।